এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। পল্লবীজ ব্লগের নতুন একটি ভিডিওর সাথে তোমাদেরকে সকলকে অনেক অনেক ওয়েলকাম। তো আজকে একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি, যেটা আমাকে তোমরা অনেক দিন থেকে রিকোয়েস্ট করেছিলে। অনেক দিন বাদে আমি এই ভিডিওগুলো আনছি, যেটা হচ্ছে নো স্নিজিং চ্যালেঞ্জ। তো এটা রিকোয়েস্টেড ভিডিও। তো আমাকে একজন রিকোয়েস্ট করেছিল, একজন না কয়েকজনই, অনেকজন রিকোয়েস্ট এক এক রকমভাবে রিকোয়েস্ট করেছো, যেগুলো করা কতগুলো ডিফিকাল্ট। তো তার মধ্যে আমি সবগুলো একটা একটা করে করব। তার মধ্যে আমি প্রথমটা একটা চুজ করেছি, যে আমাকে একজন বলেছো যে 10 মিনিট টাইম থাকবে। আর 10 মিনিট টাইম, সে বলেছে যে 10 মিনিট টাইম থাকবে, তার মধ্যে তুমি 20টা হাঁচি দিতে হবে। মা গো মা! তো 10 মিনিটের মধ্যে 20টা হাঁচি দিতে হবে আমাকে বলেছে। দিদিভাই তুমি এটা করে দেখাও। তো তুমি ভালো বলে যে তুমি, আমি আগেও করেছি, তিনবার হ্যাঁ এরকম ভিডিও দেওয়া হয়ে গেছে আমার। তো ওখানে রেসপন্স বেশ আমি ভালো পেয়েছি এই ভিডিওতে। তো আমাকে আবার রিকোয়েস্ট করা হয়েছে যে তুমি এরকম ভিডিও আরও নিয়ে আসো। তো সেজন্য ভাবলাম যে অনেক দিন থেকে করা হয় না, আর যে আমাকে রিকোয়েস্ট করেছে তার ভিডিওটাও আমি করে নিই একবারে। তো এখানে দেখো আমি কিছু রেডি করে রেখেছি, যেটা দিয়ে আমি আর এটা এখানে কাগজ দিয়ে বানানো, তো ওটা দিয়ে আমি করব। আর এখানে আমার রুমালটা আছে, যাতে হাঁচি টাচি হলে এটা দিয়ে মোছার জন্য। তো চলো ভিডিওটা আমি স্টার্ট করব। এখন আমি কোনো বকবক করব না, কারণ 10 মিনিট টাইম, আমার ওখানে 10 মিনিট চলে যাবে। তো তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরোটা দেখো। আই হোপ তোমরা এনজয় করবে, মজা করবে। কারণ কতটা আমি কী করতে পারবো জানি না, তোমরা পুরোটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা ফটাফট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো স্টার্ট। একটা কথা বলতে ভুলে গেছিলাম, যেটা এখানে আমি একটা মোবাইল নিয়েছি, যেখানে টাইমটা এখানেই তোমরা দেখতে পারবে যে কতটা 10 মিনিট টাইম। আর এখানে স্টপ ওয়াচ। তো আমি এখনই স্টার্ট করে দেব, তো তোমরা দেখো। বন্ধ হয়ে গেল, সরি। আচ্ছা, তো দেখো টাইম স্টার্ট। ঠিক আছে, তো আমি শুরু করে দিই। হচ্ছে না। কোনোভাবে হচ্ছে না, সর্বনাশ। 1 মিনিট 50 সেকেন্ড।
মা হচ্ছে না। কোনোভাবে হচ্ছে না আর। মাই গড। সর্বনাশ, দুটো করে আর পাচ্ছি না বন্ধুরা, আমি হেরে যাব। শেষ, হেরে গেলাম আমি। আজকে হচ্ছে না আমার। বন্ধুরা আমি পাচ্ছি না, দেখো এদিকে টাইম 5 মিনিট 6 মিনিট হয়ে গেল। সর্বনাশ, আমি হচ্ছে না তো। টেনশন বেশি নিয়ে নিচ্ছি তো, টেনশন নিলে কোনো কিছু হতে চায় না। 6 মিনিট 7 মিনিট হয়ে গেল, মাথা ধরে যায়, গরম লাগছে। মা
হচ্ছে না বন্ধুরা, আমি পাচ্ছি না। যে আমাকে বলেছ বিশাল টাফ, বিশাল 20টা হাঁচি দেওয়া। একমাত্র যদি সর্দি হয়, সর্দি লাগে, তাহলে একটু সহজ। এই পরিস্থিতিতে 20টা হাঁচি দেওয়া বিশাল ব্যাপার 10 মিনিটে। 2টা হাঁচি দিয়ে আমি শেষ হয়ে গেলাম, কোনোভাবে হচ্ছে না। বন্ধুরা আমি পাচ্ছি না, কষ্ট হচ্ছে ভীষণ। না, টাইম নেই, আর হবে না। কারণ হচ্ছে 10 মিনিট হয়েই গেছে প্রায়। 48, 49, 50, এর মধ্যে কিচ্ছু হবে না। তোমরা টাইমটা দেখতে থাকো, আমি করতে থাকি বসে। কোনোভাবে সম্ভব না। 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে। মোটে আমি 2টো করতে পেরেছি। ও মা, তো মাথা ধরে গেল, কিছু তো পারলাম না। মা, কিছুই হলো না, উল্টো আমার মাথাটা ব্যথা চালু হয়ে গেল। কিছুই হলো না। তো চেষ্টা করলাম, আমি হচ্ছে আবার চেষ্টা করব। এবার হলো না, আমি আবার চেষ্টা করব। যে আমাকে বলেছো, এবার পারলাম না, সরি। আমি তোমার রিকোয়েস্টটা রাখতে পারলাম না। তো এই ভিডিওটি কেমন হয়েছে আমাকে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আমি নেক্সটে আবার নিয়ে আসব। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।